আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই ওয়ার্ক স্টেশন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড এর একটা ল্যাপটপ। সো এটা হচ্ছে সাউন্ড ড্রাইভারটা পাচ্ছে না। আমি নতুন উইন্ডোজ দিয়েছি, সবই পেয়েছে, ইন্টারনেট মানে বাকি যা যে ড্রাইভার আছে সবই পেয়েছে, বাট সাউন্ড ড্রাইভারটা পাচ্ছে না। সো আমি হচ্ছে একটু প্রপার্টিসে গিয়ে আমি একটু হচ্ছে ডিভাইস ম্যানেজারে গিয়ে দেখি। ডিভাইস ম্যানেজার, ওকে, ওপেন। এখানে আরও অনেক ড্রাইভার আছে, মিসিং আছে। উইন্ডোজ হয়তো বা আপডেট দিলে পেয়ে যেতে পারে, বাট আমার সাউন্ড ড্রাইভারটা এখানে কিন্তু কোথাও নেই। সাউন্ড ড্রাইভার নামে এখানে কিছুই নেই, মানে আমার সাউন্ড ড্রাইভারটাই পাচ্ছে না। তো আমার সাউন্ড ড্রাইভারটাই ডাউনলোড করে ইনস্টল করতে হবে। আমি হচ্ছে যে কোনো একটা ব্রাউজারে গেলাম, যেহেতু আমার ইন্টারনেট কানেকশন আছে, এবং গুগলে চলে যাই। ওকে, এখন আমার এই পিসিটা কি পিসি মডেল এবং এর সিরিয়াল নাম্বারটা বের করতে হবে যদি আমি অরিজিনাল ড্রাইভারটা ডাউনলোড করতে যাই। এখানে রান লিখব, রান, ওপেন। এখানে DXDIAG এটা দিয়ে হচ্ছে আমার পিসির মডেলটা বের করব। পিসির মডেলটা হচ্ছে লেনোভো, একটা সিস্টেম মডেল লেখা আছে। তো আমার লেনোভো জাস্ট জানলেই হচ্ছে যে এটা একটা লেনোভোর পিসি, আমি তো বলেই দিলাম, তারপরও দেখে নিলাম। আবারও আমি হচ্ছে রানে গিয়ে সিএমডি মোডে যাব। রানে গেলাম, সিএমডি কমান্ড প্রমোটে গিয়ে হচ্ছে আমি সিরিয়াল নাম্বারটা বের করব। সিরিয়াল নাম্বার বের করার কমান্ড হচ্ছে WMIC BIOS গেট সিরিয়াল নাম্বার একসাথে। এটা হচ্ছে আমার সিরিয়াল নাম্বার। এটাকে আমি সিলেক্ট করে কপি করে নিলাম। সিলেক্ট করে Ctrl+C কপি করে নিলাম। যেহেতু আমার এটা লেনোভো ল্যাপটপ, আমি লেনোভোতে চলে যাব। লেনোভো সাপোর্ট লেনোভো সাপোর্ট অ্যাসিস্ট্যান্ট। ওকে, এটা হচ্ছে লেনোভো ওদের অরিজিনাল সাইট। এখানে ঢুকবো আমি। সিরিয়াল নাম্বারটা কিন্তু আমার কপি করা আছে। এরপর দেখেন এই যে ইন্টার সিরিয়াল নাম্বার, এখানে আমি প্রোডাক্টটা ফাইন্ড করতে হলে ইন্টার সিরিয়াল নাম্বারটা দিলাম এবং সাবমিট করে দিলাম। এই ডিভাইসটা আমার চলে এসেছে। এই যে ডিভাইসটা, এটাই হচ্ছে আমার মডেল T480, এটাই হচ্ছে আমার মডেল। ওকে, এবার হচ্ছে আমার ড্রাইভার নামাতে হবে, কি সাউন্ড ড্রাইভার। সো ড্রাইভার অ্যান্ড সফটওয়্যারে গেলাম, এবং আমি এখান থেকে অটোমেটিক্যালও আপডেট দিতে পারি। স্ক্যান নাও করে অটোমেটিক আপডেট নিয়ে নেবে। আমি চাইলে হচ্ছে ম্যানুয়াল আপডেটও নিতে পারি। সিলেক্ট ড্রাইভার, আমি এখান থেকে ডাউনলোড করব। আমার পাচ্ছে নাকি অডিও ড্রাইভার। সো আমার অডিও ড্রাইভার এখানে 4টা আছে, আমি ক্লিক করলাম এবং এখান থেকে আমি এই যে এটা ডাউনলোড করলাম। একটাই না হলে আরেকটা ডাউনলোড করে দেখব। সো আমি প্রথমে এটাই ডাউনলোড করলাম। ওকে, ডাউনলোড দিয়েছি, দেখি কতক্ষণ টাইম লাগে। দ্রুতই হয়ে যাবে। এটা ডাউনলোড, এই যে দেখেন N24AU05W এর আগেও আমি ডাউনলোড করে রেখেছি, যেন ডাউনলোড করতে অনেক সময় লাগবে, তাই এই যে আমি দেখাচ্ছি কোথায় ডাউনলোড করে রেখেছি। সেম জিনিস, এই যে N24AU05W, এটা আমি কিন্তু ডাউনলোড করে রেখেছি অলরেডি। সো এটার জন্য অপেক্ষা করলে হয়তো একটু সময় লাগবে। সেম জিনিস, এই যে মানে হচ্ছে কপি হচ্ছে এখন, মানে একবার ডাউনলোড করেছি, আবার যেই এগেন ডাউনলোড করেছি তাই লেখা এসেছে। জাস্ট আপনাদের বোঝানোর জন্য বললাম। সো এটাই হচ্ছে আমার ডাউনলোডেড ফাইলটা। এবার যদি আমি হচ্ছে এটা রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে দেই। ওকে, ইয়েস। নেক্সট, I accept the agreement, next এবং install।
একটু অপেক্ষা করতে বলছে। এটা হচ্ছে কিন্তু একবারে অরিজিনাল ড্রাইভারটা ডাউনলোড দিলাম। ওকে, রিয়েলটেক অডিও ড্রাইভার ইনস্টল সাকসেসফুল। ওকে, ফিনিশ। এবার এখানে কিন্তু আমার এখনও শো করছে না, এই জন্য আমার হচ্ছে একটা রিবুট দিতে হবে। সো আমি রিবুট দিয়ে আবারও ফিরছি। রিবুট দেওয়ার সাথে সাথে কিন্তু আমার সাউন্ড ড্রাইভারটা পেয়ে গেছে। থ্যাংক ইউ গাইস, থ্যাংক ইউ ওয়াচিং ফর দিস ভিডিও। শুধু রিবোর্টের অপশনটা মানে রিবোর্টের যে রিবোর্ট দিয়েছি সেটা দেখাতে পারলাম না, কারণ হচ্ছে তাহলে স্ক্রিন রেকর্ডারটা তো বন্ধ হয়ে যায়, সে বুঝতেই পারেন। জাস্ট রিবোট দিলেই সাউন্ড ড্রাইভারটা পেয়ে যাবে। থ্যাংক ইউ গাইস, থ্যাংক ইউ ওয়াচিং ফর দিস ভিডিও। আসসালামু আলাইকুম।